না তোর কথা মতোই আমি পবনপুরে হনুমান পারবো ওই কালিদা হোম আছে। আজ কোথায় আছো বীর হনুমান পবন নন্দন গো, কোথায় আছো? বিপদে পড়েছি বাবা তাই দেখি তোমারে গো। আরে দয়া করে দাও দর্শন আমারও কাছে গো, কোথায় আছো বীর হনুমান পবন নন্দন গো, কোথায় আছো হনুমান? জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। হনুমান বলো মা, আমাকে কেন করিয়াছো স্মরণ? তার আগে নও অদম সন্তানের ভক্তিপূর্ণ প্রণাম। হনুমান বলো মা, তোমাকে আমি কেন স্বর্গ জানো? বলো মা। আজ যে তোমার মায়ের ঘোর বিপদ। জানিতে পারি মা, জানিতে পারি। কি এমন তোমার ঘর বিপদ? হনুমান বলো মা। বলবো সব কথা তোমার কাছে, তাহলে শোনো। ওই তাকে দেখো চন্দ্রধর সপ্ত ডিঙ্গা ভরবর্তী অবস্থা কেমন ফিরে আসে। প্রথমে জানাও আমার পূজার বারোটা। জানিতে পারি মা, জানিতে পারি। চাঁদ এমন কি অপরাধ করিয়াছে তোমার কাছে? অপরাধ তার একটাই। বলো না জননী আমার। গিয়েছিলাম কিঞ্চিত পূজন রাজা চন্দ্রধরের কাছে, পূজার পরিবর্তে মেরেছে মনমত্ত হামতালের প্রহার। অপমান, অপমান আর অপমান। মা, মা গো! এতই বড় স্পর্ধা ওই মানবে? তোমার মস্তকে করিয়াছে হেনতালের আঘাত। হনুমান আগে কেন বলনি জননী আমার? তাই যদি হয় ওগো জননী, করো মোরে আশীর্বাদ। তবু আশীর্বাদ মাথায় নিয়ে উল্টা গতিতে ছুটতে ছুটতে যাব আমি সাগরের মাঝে। চন্দ্রধরকে বুঝিয়ে বলবো, সে যদি শোনে আমার কথা সসম্মানে উদ্ধার করিব। সে যদি নাই শোনে আমার দুঃখের বিষয়, কালিদায়ের অতল সাগরে করবো আমি ভরা ডুবি। হনুমান আশীর্বাদ করো গো জননী আমার। হনুমান তবে আমার একটি কথা আছে হনুমান। এমন করে ভরাডুবি করবে ওই ওই চন্দ্রধরের প্রাণে মারা যায়। আশীর্বাদ করি সকল আশা পূর্ণ করে আমার পূজার প্রচার করো এই বিশ্ব মাঝে। তাই হবে জননী আমার। বলুন মহারাজ। দেখতে দেখতে কত দেরি কত সময় পেরে গেল। ঠিকই বলেছে। রাজপ্রাসাদে ফেরার সময় বাঙালি গো, এখানে আর দেরি না করে যত শীঘ্র পারো ডিঙ্গা বাইতে বাইতে এগিয়ে চলো চম্পক নগরে দেখে। মহারাজ বলো। সামনে দেখা যায় প্রভু শঙ্করের মন্দির। একটিবার আরাধনা ছেড়ে নিন মহারাজ। বেশ। আরাধনা ছেড়ে নিলে না আমরা এই মুহূর্তে মহল যাত্রার পথে রওনা দেব। সবাই আমার সঙ্গে বলুন। বলেন মহারাজ। জয় শিব শম্ভ, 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 জয় শিব শম্ভ। আরে কই যাও বন্ধু গাওয়ালে, বাঁকা গাঙের পথে দক্ষিণ গেলে কি আছে বন্ধু আমায় নবীন জালুয়া। এই খবর তারে জন্ম গেল কান্দিয়া বন্ধু রে বাবা মামরে দিচ্ছেন বিয়া দেখিয়া।
যাও বন্ধু যাওয়ালে ঢাকা গাঙ্গের পথে দক্ষিণ গেলে ইয়াতে বন্ধু আমার রুবি জালুয়া এই যে খবর তারে একবারে আসে জনমে গেলে বন্ধু রে বাবা মাহামর দিতে নিবিয়া দেখেও আরে না জানি বন্ধু কেমন আছে আরে কইলে খবর তারে একবারে আসে না জানি বন্ধু কেমন আছে কইলে খবর তারে একবারে আসে কালো পেছে আমি হইলাম বলি সদাই ভাবি আমি বন্ধুর কথা ভাবিয়া বন্ধুরে বাবা মাহামোর দিতে নিবিয়া জালে ধরে বন্ধু চিয়ালে মা কি আমি বন্ধু আছি ওই বারো মাছ জালে ধরে বন্ধু চিয়ালে মা কি আমি বন্ধু আছি ওই বারো মাছ সোনার রঙ আমার হইল যে কালি দেখিবে মোরে কথা বলি আসিয়া বাবা মাহামুর কেচে নিবিয়া দেখিয়া কই যাও বন্ধু যাওয়ালে বাঁকা কাজের পথে দক্ষিণ গেলে আছে বন্ধু আমার নবীন জালুয়া ওই যে খবর তারে জন্মে গেল বন্ধু রে ওই যে খবর তারে জন্মে গেল কান্দিয়া বাঙালিগণ বলেন মহারাজ কি যেন ভয়ের ভরে নাম ধরে যাচ্ছে ঠিকই বলেছেন আমার মনে বলছে কেহ এই বিপদে পড়েছে হ্যাঁ যে বিপদে পড়ুক না কেন তাকে উদ্ধার করাই আমাদের কর্তব্য নিশ্চয়ই মহারাজ চলো বাঙালিগণ এগিয়ে চলো হনুমান হ্যাঁ তুমি আমায় নাম ধরে ডাকছিলে ঠিকই তাই কিন্তু কেন হনুমান আসিয়াছি একটি মাত্র আশা কিসের আশা শত ফুলে নয় মানে একটি মাত্র ভক্তির পুষ্পাঞ্জলি দিয়ে মাকে করো মাতৃঘ্না শিকার পুষ্পনে চলে দিয়ে তোমার মাকে করিতে হবে তুমি কেন শিকার হ্যাঁ হ্যাঁ কে এই তোমার মা চন্দ্র কি তার নাম আমার মাকে তুমি চেনো না শুনে রাখো চাঁদ শিবের কন্যা আস্তিক জননী মাতা নাম মনসা এই! এই! সঙ্গে মনে মনুষ্যারের জন্য তুমি এসেছো এখানে হ্যাঁ, ঠিক তাই। আর ফেরেছো তোমার মাকে আমি কখনো দেবী গানে করিতে পারি না শিকা চন্দ্রধর! অহংকার ভালো
বেশি অহংকার ভালো নয়। অহংকার করেছিল লঙ্কেশ্বর রাবণ, সোনার রাজত্ব সব ধ্বংস করে দিয়েছি। আসিয়াছি একটি মাত্র ভক্তির পুষ্পাঞ্জলির আশায়, হাতে হাত রাখিয়া বন্ধুত্ব স্থাপন করিয়া ফিরে যাব নিজের আলায়। হনুমান, হ্যাঁ, তবে তুই শুনে রাখে হনুমান, যে হস্তে আমি বুঝিয়াছি দেবে 16 পারে, সেই হস্ত নাহি বুঝব চ্যাংমণি কানে। তবে রক্ষা পাওয়া তোর এই ছয় করি কালীধর অতল সাগরে করবো আজ আমি ডুবি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় আমার মা মনসা। হিয়া আরে ঝলকে ঝলকে জল উঠিল ডিঙ্গাই গো, ঝলকে ঝলকে জল উঠিল ডিঙ্গাই গো। আরে চন্দ্রদারে ছয়ে তরি ডোবে কালি দহে গো, চন্দ্রদারে ছয়ে তরি ডোবে কালি দহে গো। ঝলকে ঝলকে জল উঠিল ডিঙ্গাই গো, ঝলকে ঝলকে জল। দেখতে দেখতে সপ্ত ডিঙ্গা ডুবে হয়ে গেল নদীর জলে। বাকি আছে আমার এই মধুকর, এই মধুকর যদি ডুবি হয়ে যায় নদীর জলে, কেউ প্রাণে বাঁচবো না, সবাই জলে খেতে খেতে মারা যাব। চন্দ্রধর ছয় তরি করিয়াছি ডুবি কালীধর অতল সাগরে। বাকি আছে তোমার স্বর্ণ মধুকর, এখনো সময় আছে, এখনো সময় আছে। পুষ্পার জলে দূরের কথা, তোর মায়ের মুখে এনে ভূত ফেলি। চন্দ্রধর ঠিক ঠিক শতধিক করে মাকে অপমান করিস কোন অধিকারে? অধিকারের ভাষা নিয়ে আসিয়াছি কালীধরের কুলে, এখনো সময় আছে। আমার সাথে করো না তুমি ছল, করে দেবো ছয় তরি ডুবি। এত বড় সাহস, এত বড় সাহস তোর! এখান থেকে চলে যা, যদি না চাস এই লেজ ধরে পাকে দিতে দিতে নদীর দেব পারে। মাকে করিয়াছিস অপমান, আমাকে করিয়াছিস ধিক্কার, তবে রক্ষা কর তোর স্বর্ণ মধুকর। জয় শ্রীরাম, জয় শিব শম্ভ, জয় শ্রীরাম, জয় শিব শম্ভ, জয় মা মনসা। হিয়া আমি হলাম মহাদেবের অংশ, কারণ তুই হলি মহাদেবের পরম ভক্ত, তাই তো তোকে মারার সত্য করিয়াছি সৈতরী তুমি কালীধর অতল সাগরে। বাকি ছিল তোমার স্বর্ণ মধুকর। চন্দ্রধর রক্ষা কর।
জয় শ্রীরাম। ওরে সতীনাথ, ওই তাকে দেখ, চন্দ্র কেমন হাবুডুবু খায়। যদি প্রাণে মারা যায়, আমার পূজার পরে বিশ্ব আছে, এখন আমি কি করি বললো রে না তুই? দিদি এই মুহূর্তে পদ্মে ভেলা তৈরি করে ভাসিত কালী দেখো মাঝি চন্দ্রদার ভাসতে ভাসতে কিনারায় উঠে আসে। বেশটা তো বেশ, পায়ের হচ্ছে পদ্ম, পদ্মের ভেড়া তোরে পাঠাবো ওই চাঁদের সম্মুখে। আজ পায়ের পদ্ম আজ তুলে মনসা, ওই আজ ভেলা তৈয়া তৈয়ার করে গো পায়ের পদ্ম তুলে মনসা, ভেলা তৈয়ার করে গো পায়ের পদ্ম তুলে মনসা। চাউরে ভেলা হলে দুলে, চাউরে ভেলা হলে দুলে, চাঁদের শান মুখে গো উপনীত হলো ভেলা, উপনীত হলো ভেলা, চাঁদের শান মুখে গো যাবো রে পা দেবী ভেলা, চাঁদের শান মুখে গো যাও রে পা দেবী ভেলা। আর আমি পারছি না। হে ভগবান, তুমি একবার উপায় বলে দাও, কেমন ভাবে আমি কি দাঁড়াই উঠিব, তুমি বলে দাও। ওই তো আসে মোর সনমুখে প্রিয় ভেলা, এসো ভেলা এসো, করিয়া বক্ষে ধারণ উঠিব কিনারা, এসো আমার একই পদ্ম ফুল, এই পদ্ম হইয়াছে জৈবনিকারীর জন্ম, তোমাকে স্পর্শ করিলে হবে আমার কুকর্ম, চাই না আমি বাঁচতে। ফিরে যাও তুমি, যাবে না, যাবে না, তুমি যদি না চাও আমি তোমাকে থুথু ফেলে দিলাম। দিদি ওর সঙ্গে তুই তাকে দে, তোরই কত মতো পদ্মার ভেড়া তোর বাড়ছে অহংকার যা তুই করছিস জানিস? কি দিদি ওই পদ্মার বেলা থুতু ফেলে দিয়েছে। দিদি এখন কি করি বললো রে বোন? ওগো দিদি চিন্তা কিসের, এই মুহূর্তে রামকদের ভেলা তৈরি করে ভাসিত কালী দেখো মাঝি চন্দ্রদার ভাসতে ভাসতে না কিনারায় উঠে আসে। বেশটা তো বেশ, তোরই কথা মতো না এই মুহূর্তে আমি রামকালার ভেড়া তোরা পারবো ওই চাঁদের সম্মুখে। একবার জরি রাম পালার ভেলা, চাঁদের শান মুখে গো যাও রে রামে পালার ভেলা, চাঁদের শান মুখে গো যাও রে রামে পালার ভেলা। হেলে দুলে চলে ভেলা, চাঁদের শান মুখে গো হেলে দুলে চলে ভেলা, চাঁদের শান মুখে গো যাও রে রামে পালার ভেলা, চাঁদের শান যাও রে হৃদয়ময়, তুমি একবার আমার উপায় বলে দাও, কেমন আমি কিনে উঠিব। ওই আমার আসে মোর সনমুখে ভেলা, এসো প্রিয় ভেলা এসো, করিয়া বক্ষে ধারণ উঠিব কিনারা, এসো এসো আমার বক্ষে
এসো এসো আমার পক্ষে। এই তো পাইয়াছি কুল, মোর মিত্র ভয় নেই জীবনে আর আমার, তবে সেই লক্ষ্য যাতেই তোর মুখে পড়ো কি চাই। আজ আমার পরনে নেই কেন বস্ত্র, আমার সেই রাজ প্রসাদে কোথায় গেল, আমি কেমন ভালো না করে যাবে, আমি মুখে দেখাবো, তুমি বলে দাও, তুমি বলে দাও। চন্দ্রধর, যেখানে উঠেছিস ওটা হলো কালিদহ শ্মশান। কারা সপ্তাহ করে গেছে, ছেঁড়া বসন পড়ে আছে, ছেঁড়া বসন পরে তো লজ্জা তুই নিবারণ কর। না, আমি পারিব না, আমি পারিব না। কত ভালো ভালো বস্ত্র আমি গরিব দুঃখীদের দান করেছিলাম, আমার ভাগ্যে শ্মশানে ছেড়ে বস্ত্র পরিধান করতে হবে। ওরে ওরে যমুনা, তোর কুলেতে আজ আমি সবে কিছু হারাইছি, ফিরিয়ে দে, ফিরিয়ে দে আমার সব কিছু, ফিরিয়ে দে। ওরে আমার অপরাধী, দেহ লইয়া বলো আমি কোথায় যাই দয়া, আমার কেহ না অধীন বন্ধু রে, তুমি বিনিয়া আমার কেহ না, ওহে আমার অপরাধী, আমার কেহ না বন্ধু রে, তুমি বিন আমার কেহ না। যাই যাই আপন ছিল দয়া, তারা সবাই ভাসি গেল রে। যাই যাই আমার আপন ছিল দয়া, তারা সবাই ভাসি
গেলে রে আমার আপন বান্ধব আর তো কেহ নাই রে। আমার আপন বান্ধব দয়াল আর তো আমার কেহ নাই রে। আমার কেহ নাই দীনবন্ধু রে। তুমি বিনে আমার কেহ নাই। মনসারি কোপে আমার দয়া হলাম সর্বহারা আমি গো। আমি বাবা বিধা আমি কোথায় গেল তার মাঝি তুমি আমার ফিরে দা। গাড়ি মাঝি কোথায় গেল আমার তুমি ফিরে যাও আমার কেহ না বন্ধু রে। তুমি বিহীন আমার কেহ না বন্ধু রে। তুমি বিহীন আমার কেহ না। তাই থেকে মাটিটি কেন এমন ভাবে থরথর করে কেঁপে চলে যায়। পৃথিবীটা চতুর্দিকে মনে মনে করে ঘুরছে। আমাকে আমাকে এই জঙ্গলটাই পেরিয়ে যেতে হবে। আমাকে বাবা তিন মুক্তি হয়েছে আমার। আরে আরে কোন জঙ্গলে যাওয়া হবে? কোথায় যাবি? কি করতে যাবি? কি করতে? সুন্দরবনে নাকি বাঘের গান নাই বন্ধ করতে যাবো? তো বিশাল সাহস রে। এ ভাই শোন, ওই সুন্দরবনে আমরা কাজটা কাটবে, ঠিক আছে? চল ভাই আমরা সামনের দিকে এগিয়ে যাই। আয় ভাই আয়, চল আয়। আমরা সামনের দিকে একটু আগে এই বাঘ রে, এই বাঘ রে। কি রে ভাই এটা কি? হ্যাঁ এটা তো মানুষ তো। সামনে যে আইলা ঝড় হয়ে গেছে না, আইলা ঝড়ে তো মনে হয় ভেসে এসে, বুঝতে পেরেছিস? আর বেঁচে আছে কি দেখতো? দেখ ভাই দেখ, বেঁচে আছে। হ্যাঁ কই মাঝে জীবন মরে, দেখে তো দেখে তো। তোমরা তোমরা কারা গো? আমরা হলাম কাঠুরিয়া। কাঠুরিয়া? হ্যাঁ ওরে কাঠুরিয়া, দাদা আমায় তোমরা কিছু খেতে দেবে? শোনো ভাই, জানো কতদিনই খাইনি গো, কিছুই আমায় খাওয়া হয়নি। শোনো ভাই, আমরা হলে জঙ্গলে কাঠুরিয়া। জঙ্গলে যা খাবার এনেছিল সব কিছু খাওয়া হয়ে গেছে। খাওয়ার উপায় কিন্তু একটা আছে ভাই। ওই সামনে যে জঙ্গলটি দেখতে পাচ্ছ, এটা হলো বিশাল বড় জঙ্গল। এই জঙ্গলে কাষ্ট করে সামনে একটা বাজার আছে। ওই বাজারে যদি বিক্রয় করতে পারে না, ক্ষুধার জ্বালা হতে অবসান হতে পারে ভাই। আমার কাছে যে দা কুঠার নেই। ওই তো কুঠারটা দিয়ে যাচ্ছে আমাদের ছোট ভাই। তোমরা বুঝি অন্য জঙ্গলে যাচ্ছ? দেখো ভাই, আমরা পাশের জঙ্গলে আছি। যাওয়ার পথে তোমার বাজারটা তুলে দিয়ে যাবে, আর বাজারটা তোমার দেখিয়ে দিয়ে যাবে। তাহলে আমরা এখন আসছি ভাই, আসছি ভাই। ভগবান
আজ তুমি নাইবা দয়া করলে কাঠুরিয়া তাদের বড় মন গো, তাদের দয়া হয়েছে গো, তাদের হাতে কুঠার নিয়েছে। এই জঙ্গলে জঙ্গলে কাষ্ঠ কেটে কাষ্ঠের বোঝা মাথায় করে নিয়ে বাজারে বিক্রয় করে যা টাকা পয়সা হবে দোকানে দিয়ে আমার ক্ষুধার জ্বালানি বারণ করব। ওরে কাঠুরিয়া দয়া হলো কুঠার মোহরে দান করিল ক্ষুধায়া মা জঠর জলে সহিব কেমন গো কাঠুরিয়া দয়া হলো গো কুঠার মোহরে তার করিল চলে সহিব কেমন গো কাঠুরে ভাই এখন আসছে না কেন? আমার কষ্ট পয়সা আমি মাথায় তুলে দাও। তোমাদের বাজারটি কত দূরে বলো? বাজার হচ্ছে ওই সামনে, বেশ, ওই বাজারে গিয়ে হ্যাঁ। হাঁটতে হাঁটতে বলবে কাষ্ট আছে বাবু কাষ্ট। ও, তোমরা আগে চলো, তোমার পিছু আমি হাত ধরতে যাবো। কষ্ট দেবে বলো না গো বাবু, কষ্ট চাই, কতদিন খাইনি গো, দাও না বাবু, কষ্ট চাই। চন্দ্রধর, মায়ের কথা মতো তোর কষ্টের বোঝার উপর আমি লক্ষ্যমূল ভারী করে দিলাম।
হয়ে যায়। আরে কোথায় যাব, কোথায় গেলে খেতে পাবো, কে দেবে আমায় খেতে? মনে হয়েছে ছোট্টবেলার বন্ধু তারই গৃহ প্রাঙ্গণে আমি যাব। সবাই যদি আমায় তাড়িয়ে দেয়, আমায় বন্ধু আমায় তাড়িয়ে দেবে না, আমাকে যত্ন সহকারে খেতে দেবে। কোথায় কোথায় প্রাণের বন্ধু, একেবারে তুমি বিপদের সময় দেখা দাও। মিত্র